Hello everyone, welcome back once again with the new technique Spidergram. So today we're going to write or we're going to speak something regarding COVID-19 virus. So in my previous video I discussed about Spidergram. What is Spidergram? Spidergram is a topic on which we will think very deeply. And we will find out some important keywords or heading words, and these words will greatly help us to write or to speak something about COVID-19 or any concept. With any concept we can make a spidergram like this. So let's see the spidergram and the words. COVID-19 virus. The first word is virus, because COVID-19 is a virus. And it is found in Wuhan, China city, in 31st December, you know. Okay, so you try to make simple sentence, short sentence, no need to make very complex sentence. First of all, try to improve your language. Okay, then the next word is infection. Infection, you know what does it mean? COVID-19 virus is very infectious, and a large number of people or thousands of people died for this virus. All ages people can be infected. Infectious, infection, infect, infected, okay? So all ages people can be infected, and especially the people who are already affected by some disease like asthma, diabetes, they are mostly vulnerable. Vulnerable means they can easily be affected. Okay? And symptom. So, lokkhon. Lokkhon gulu ki ki? Je lokkhon gulu dekhle amra bujhte parbo je we are or someone affected by this virus. For example, fever. So the first symptom of this COVID-19 virus is fever. You will feel high temperature, more than 100 degree temperature or 100 to 4 degree like this, the first symptom. And you may feel tiredness, or people may feel tiredness and dry cough. Like this. Okay, so this is called dry cough. Mane shushko kashi. Runny nose. Runny nose mane kintu dourano nak na. Runny nose hocche. Like this. Okay. Sore throat. That means you may have your pain in your throat. These are the basically symptoms. If you have these symptoms, you may think that you have your coronavirus infection. Okay? So, what are the treatments of this infection or of this virus? So far, we did not get no treatment. That means it has no treatment. Okay? No treatment or no vaccine. Okay? We can write vaccine. V-A-C-C-I-N-E. It has no vaccine. So what are the solutions of this disease? The main solution of the disease is prevention. Prevention is the best solution to get rid of this disease. Okay? To get recovered. So prevention is better than cure. We have to wash our hands. Washing hands for 20 seconds. Okay, wash your hands for 20 seconds. We have to wash our hands for 20 seconds, and we have to wear masks, or wearing masks can be a good prevention. Okay, so we know the incubation period. Incubation period mane amra ki bolte jacchi. Incubation, incubate, mane janmano. Jokhon ডিম ফুটানো হয় ইনকিউবেটরে কিন্তু ডিম ফুটানো হয়,
এই ইনকিউবেটরে ডিম ফুটানোর একটা সময় থাকে যেটাকে বলা হচ্ছে ইনকিউবেশন পিরিয়ড। ওকে, সো এই ভাইরাসের ইনকিউবেশন পিরিয়ড হচ্ছে 14 days. সো দ্য ইনকিউবেশন পিরিয়ড অফ দিস ভাইরাস ইজ 14 days. সো ইউ হ্যাভ টু স্টে অ্যাওয়ে, ইউ হ্যাভ টু স্টে অ্যাওয়ে ফ্রম আদার্স অ্যাট ফর অ্যাট লিস্ট 14 days. ইউ মে হ্যাভ টু স্টে আইসোলেশন, আইসোলেশন মিন্স ইউ হ্যাভ টু কিপ অ্যাওয়ে, ইউ হ্যাভ টু স্টে অ্যালং। ওকে, সো স্টেইং হোম ইজ অ্যানাদার গ্রেট ওয়ে অফ প্রিভেন্টিং দিস ডিজিজ। ইফ ইউ ওয়ান্ট টু প্রিভেন্ট দিস ডিজিজ, উই হ্যাভ টু স্টে অ্যাট হোম অ্যান্ড উই হ্যাভ টু স্টে ইন কোয়ারেন্টাইন। কোয়ারেন্টাইন এর বাংলা হচ্ছে সঙ্গ নিরোধ, অর্থাৎ আমাদেরকে সঙ্গ পরিত্যাগ করে থাকতে হবে। যদি কোনো বিদেশি কোনো ফরেনার্স কেম টু ইয়োর হোম, কেম টু ইয়োর ভিলেজ, ওকে, ইয়োর ব্রাদার অর ইয়োর প্যারেন্টস অর এনি ওয়ান, অর সো দে হ্যাভ টু স্টে হোম ইন কোয়ারেন্টাইন। যদি কোথাও কোনো বাড়িতে বা এলাকায় COVID-19 পাওয়া যায় বা এই ভাইরাসে আক্রান্ত কাউকে পাওয়া যায়, তাহলে সেখানে লকডাউন করে দিতে হবে। উই হ্যাভ টু লকডাউন দ্য এরিয়া ইফ অ্যানি COVID-19 ইনফেকশাস পেশেন্ট ফাউন্ড। সো দিস আর সাম ওয়ার্ডস। ফাইনালি উই হ্যাভ টু ফলো অ্যান্ড উই মাস্ট ওবে দ্য রুলস অফ দ্য গভর্নমেন্ট, দ্য রুলস ইম্পোজড টু আস। সো ডিয়ার লার্নার্স, সো ইটস এ টেকনিক, ট্রাই টু ফলো দিস টেকনিক, ডু ব্রেইনস্টর্ম, মুক্ত চিন্তার ঝড় ব্রেইনস্টর্ম। ওকে, মুক্তভাবে চিন্তা করো, স্বাধীনভাবে চিন্তা করো, এবং যে কোনো বিষয় নিয়ে, সেটা COVID-19 হোক, হোক একটি কলম, হোক একটি ওয়াটার পট, হোক একজন মানুষ, হোক এ ডে লেবার, হোক লোডশেডিং, হোক এনিথিং, ঠিক আছে, তুমি যে কোনো বিষয় হোক, সেই বিষয়টা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ শব্দ ভাবো এবং সেই শব্দগুলো দিয়ে চেষ্টা করো অ্যাটলিস্ট সিম্পল কিছু সেন্টেন্স তৈরি করতে, শর্ট শর্ট সেন্টেন্স তৈরি করতে। যেমন ভাইরাস, ভাইরাস দিয়ে একটা ছোটো সেন্টেন্স COVID-19 এর সঙ্গে রিলেটেড করে তৈরি করার চেষ্টা করা। সেন্টেন্সটা ভুল হোক, নো প্রবলেম, ছোটো ছোটো সেন্টেন্স তৈরি করলে ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। সো ট্রাই টু মেক সিম্পল সেন্টেন্স, এবং ধীরে ধীরে যখন আরও বেশি এক্সপার্ট হবে, তখন এক একটা শব্দ নিয়ে একটা সেন্টেন্সের জায়গায় দুটা বা তিনটা করে সেন্টেন্স তৈরি করতে পারো, তখন তোমার লেখাটা আরও বেশি বিস্তারিত হবে আর কি। সো ইটস এ টেকনিক, আই হোপ দিস টেকনিক উইল গ্রেটলি হেল্প ইউ ইম্প্রুভিং ইউর রাইটিং অ্যান্ড স্পিকিং। সো বলতে পারো যে কীভাবে এই টেকনিকটা তোমাকে স্পিকিংয়ের জন্য হেল্প করবে। তুমি ছোট্ট একটা কিউ কার্ডে, কিউ কার্ড কী তা বানানো আমি শিখাবো, কিউ কার্ডে, ছোট্ট একটি কিউ কার্ডে তুমি শব্দগুলোকে নোট করে নিয়ে সেগুলো দেখে দেখে তুমি প্রেজেন্টেশন দিতে পারো অথবা বলতে পারো। অথবা যদি তুমি খুব ফাস্ট থিঙ্কিং প্র্যাকটিস করো, কীভাবে ফাস্ট থিঙ্কিং করতে হয় তা আমি শিখাবো পরবর্তী ভিডিওগুলোতে। যদি তুমি দ্রুত চিন্তা করতে পারো, তাহলে সেই দ্রুত চিন্তার মাধ্যমে শব্দগুলোকে তুমি বুঝে নিতে পারো। যখন তুমি একটা শব্দ চিন্তা করতে পারছো, তখন সেই শব্দের সঙ্গে আরও কিছু কিওয়ার্ড চিন্তা করে সেটাকে নিয়ে বলতে থাকো, বলতে বলতে আর একটা শব্দ তুমি তোমার নিজের ভিতরে চিন্তা নিয়ে এসো, এবং এটা নিয়ে বলা শেষ হয়ে গেলে পরের শব্দটা নিয়ে বলার চেষ্টা করো। এবং এই শব্দটা নিয়ে যখন তুমি একটা বা দুটো সেন্টেন্স বলছো, দিস টাইম ইউ হ্যাভ টু থিঙ্ক ফর অ্যানাদার ওয়ার্ডস অ্যান্ড দ্য নেক্সট ওয়ার্ড হুইচ ইউ আর গোয়িং টু সে নেক্সট। ওকে, সো তুমি ইনফেকশন নিয়ে যখন তুমি বলছো যে এটা খুবই ইনফেকশাস ডিজিজ এবং এ পর্যন্ত অনেক মানুষ মারা গেছে, এই অনেক মানুষ মারা গেছে, যখন তুমি ভাবছো তখন তুমি আরও ভাবতে পারো যে চায়নাতে এতজন মানুষ মারা গেছে, ইতালিতে এতজন মানুষ মারা গেছে, যুক্তরাষ্ট্রে এতজন, সোফার বাংলাদেশে এতজন মানুষ ইনফেক্টেড হয়েছে এবং এতজন মানুষ, এরকম কিছু বলতে পারো। তারপর তুমি হয়তো মনে মনে ভাবছো যে এরপরে কী বলা যায় কী বলা যায়, এই অবস্থায় তুমি চিন্তা করছো যে অল এজেস পিপল মে বি ক্যান বি ইনফেক্টেড বাই দিস ডিজিজ, যে স্পেসিফিক কোনো এজ গ্রুপ পিপল নেই যারা এই ডিজিজের মাধ্যমে আক্রান্ত হতে পারে, সব গ্রুপের মানুষই এই ডিজিজের মাধ্যমে আক্রান্ত হতে পারে। ওকে, তুমি এই কথাটা বললে, এবং এই কথা বলতে বলতে তুমি বললো যে স্পেশালি সেই সমস্ত লোকগুলো বেশি মানে এখানে তারা ইনফেকশাস, মানে তারা খুব সহজে আক্রান্ত হয়ে যেতে পারে, যেমন ওল্ড পিপল যাদের বয়স 50+, 60+, লাইক দিস, যাদের হার্ট ডিজিজ রয়েছে, যাদের অ্যাজমা রয়েছে, যাদের ডায়াবেটিস রয়েছে, লাইক দিস। সো
এই ধরনের মানুষগুলো থেকে আমাদেরকে একটু দূরে থাকতে হবে। তার অর্থ এই নয় যে আমরা তাদের টেক কেয়ার করবো না, তাদের সাথে খারাপ ব্যবহার করবো, এমনটা কিন্তু অবশ্যই না বন্ধুরা। সো এই রোগের লক্ষণগুলো নিয়ে যখন তুমি বলছো, লক্ষণগুলো নিয়ে যখন তুমি ভাবছো, যখন তুমি জ্বরের কথা বলছো, জ্বরের সাথে তুমি কিছু টেম্পারেচার অ্যাড করে দিতে পারো এবং পরবর্তীতে ভাবতে পারো কি বলা যায়, তখন ভাবতে ভাবতে হতে পেয়ে গেলে টায়ার্ডনেস নিয়ে হয়তো একটা বাক্য বললে, তারপর এইগুলো বিষয় নিয়ে একটা একটু করে বাক্য বললে, মনে মনে ভাবলে কি বলে দিতে পারে। আসলে তো এটা কোনো ট্রিটমেন্ট নেই, সো আমরা এটা নিয়ে কিছু ট্রিটমেন্ট বলতে পারি। সো কোনো ট্রিটমেন্ট নেই, ট্রিটমেন্ট যেহেতু নেয় তাহলে এর কোনো ভ্যাকসিনও নেই এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা অন্যান্য সংস্থা চেষ্টা করছে এটা নিয়ে ভ্যাকসিন আবিষ্কার করার। এবং পরবর্তী বিষয়টা হচ্ছে যে আসলে তাহলে ট্রিটমেন্ট নেই, তাহলে ট্রিটমেন্টটা কি, হোয়াট আর দ্য সলিউশনস অর হোয়াট ইজ দ্য সলিউশনস। সো একমাত্র সলিউশন হচ্ছে প্রিভেনশন, মানে প্রতিরোধমূলক ব্যবস্থা, কারণ প্রিভেনশন ইজ বেটার দ্যান কিওর্স, প্রতিকারের থেকে প্রতিরোধ উত্তম আমরা জানি। তো কী কী ধরনের প্রতিরোধ হতে পারে, যেমন আমাদেরকে হাত ধুতে হবে 20 সেকেন্ড ধরে হাত ধুতে হবে, আমাদেরকে মাস্ক ব্যবহার করতে হবে, যেহেতু এটা আমাদেরকে বাসায় থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। যখন আমরা বাসায় থাকার কথা বলবো তখন আমরা হয়তো মনে মনে ভাববো বা চিন্তা করবো যে যদি কোনো আমাদের মানে বিদেশি ভাই বোন আত্মীয় স্বজন কেউ আছে তাদেরকে আমরা হোম কোয়ারেন্টাইনে রাখবো, মানে সঙ্গ নিরোধ করে রাখবো, তারা দেরিতে দূরে থাকবে, তাদের কাছাকাছি কেউ যাবে না, দূর থেকে খাবার সরবরাহ করবো, ঠিক আছে। যেহেতু এটা ইনকিউবেশন পিরিয়ড, মানে এটা ছড়ানো সুপ্ত থাকতে পারে মানুষের মধ্যে কোনো লক্ষণ প্রকাশ না করেই, তাই এর ইনকিউবেশন পিরিয়ড হচ্ছে 14 দিন, তাই 14 দিন তাকে হোম কোয়ারেন্টাইনে থাকতে হবে। এবং আমরা নিজেরা নিজেদেরকে আইসোলেট করতে পারি, অর্থাৎ আমরা আলাদা থাকতে পারি 14 দিন পর্যন্ত, এবং 14 দিন মধ্যে যদি আমাদের কোনো জ্বর বা এই সমস্ত লক্ষণগুলো প্রকাশ না পায় তাহলে বুঝবো যে আমাদের মধ্যে COVID-19 নেই। এবং যদি কোনো এরিয়ায় এই ধরনের ইনফেকশন পাওয়া যায় বা কোনো ইনফেকশুয়াস পিপল ফাউন্ড হয় তাহলে সেই এলাকা থেকে লকডাউন করা, বাইরে না যাওয়া, এবং আমরা নিজেরও বাইরে যাব না। এবং সর্বোপরি যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো চিন্তা করতে করতে ভাবতে পারো যে সরকার কিন্তু সবসময় আমাদের জন্য ভালো চাচ্ছে, বাট আমরা আম জনতা সেটা বুঝছি না, সবসময় সরকারের সমালোচনা করে যাচ্ছি, তাদের কথা শুনছি না, জোর করে আমরা বাইরে বেরোচ্ছি, হ্যাঁ ঘাট তেরামি করছি, যখন থাক না বললাম। সো সরকারের যে সমস্ত রুলস আমাদের দেওয়া, আমাদের প্রতি ইম্পোজ করছে, সেই সমস্ত রুলসগুলো যেন আমরা অবশ্যই অক্ষরে অক্ষরে মেনে চলি, এতেই আমাদের মঙ্গল রয়েছেন। বাবা মা যেমন আমাদের মঙ্গল চান, সরকারও ঠিক তেমনি আমাদের মঙ্গল চান। সো সরকারের সমস্ত নিয়মগুলো আমাদের মেনে চলো। সো গাইস, ইন দিস ওয়ে ইউ ক্যান মেক ইউর ওন স্পাইডারগ্রাম অ্যান্ড ইউ ক্যান রাইট অ্যাট লিস্ট সামথিং অ্যাবাউট এনিথিং। সো সাম অফ ইউ ডোন্ট নো হাউ টু রাইট 5 সেন্টেন্স অর 10 সেন্টেন্সেস। আই হোপ আফটার ইমপ্লিমেন্টিং অ্যান্ড অ্যাপ্লাইং দিস টেকনিক you can write more than 10 sentence, more than 15 sentence. Some of you I know personally, I conducted some training, so I know students are very genius, they are excellent, they are talented, meritorious, but we don't know, we don't believe that they are talented. So I love you and I salute you. So you can easily, some of you can make more than 10 sentence, 20 sentence, okay. So please keep practicing and make your comment what types of help you need. I will make all types of video, okay. So that's all from now. See you again in another video. Bye.